কিছুক্ষণ আগেই ঘটল ভয়াবহ ভূমিকম্প। তীব্র ভূমিকম্পে কাঁপল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, প্রচুর বাড়ি ধসে পড়েছে। ভূমিকম্পে কাঁপতে দেখা গেছে রাস্তার গাড়িও। প্রচুর ক্ষয়ক্ষতি, চলছে জোরকদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবেই ভূমিকম্প কখন ঘটেছে, কোন কোন এলাকায় ঘটেছে এবং কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এই ভূমিকম্পের ফলে সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ফের ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল ইন্দোনেশিয়ার পশ্চিম জাভা প্রদেশ। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 6.1। এদিনের ভূমিকম্পে একজন আহত এবং বেশ কিছু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাণ ভয়ে স্থানীয় লোকজন বাড়ি থেকে বেরিয়ে আসেন। ভূমিকম্পের খবর নিশ্চিত করেছে দেশের জিওফিজিক্স এজেন্সির BMKG। সংস্থাটি জানিয়েছে ভূমিকম্পে সুনামির কোনো সম্ভাবনা নেই। ভূমিকম্পের পর সেখানে বেশ কিছু ঘরবাড়ি ভেঙে পড়েছে। লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং তারা বহুতল থেকে রাস্তায় নেমে আসেন। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল প্রায় 200 কিলোমিটার দূরে। রাজধানী জাকার্তায় ভূমিকম্প অনুভূত হয়েছে। ইন্দোনেশিয়ার দুর্যোগ মোকাবিলা দপ্তরের মুখপাত্র আব্দুল মুহুরি বলেছেন, গারুতু শহরে একজন আহত হয়েছেন এবং 4টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। পশ্চিম জাভার অন্যান্য শহর এবং শহরের কিছু বাসিন্দা সোশ্যাল মিডিয়ায় ভূমিকম্পের সময়ের অভিজ্ঞতা তুলে ধরে জানিয়েছেন তারা ভূমিকম্প অনুভব করেছেন। পশ্চিম জাভা প্রদেশের রাজধানী বান্দুংয়ের একজন ব্যক্তি তিনি বলেছেন, একটি হোটেলের বেশ কয়েকজন অতিথি হোটেল থেকে দৌড়ে বেরিয়ে গেলেও কিছুক্ষণ পরেই তারা ফিরে আসেন। তবে গত মাসের শুরুর দিকেই পশ্চিম জাভার সিয়াং জুড়ে ভূমিকম্পে 300 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছিল। এই ভূমিকম্পে প্রায় 700 জন আহত হয়েছিলেন। এর আগে মঙ্গলবার 22শে নভেম্বর ভারতীয় সময় রাত 8টা নাগাদ সলোমন দ্বীপপুঞ্জে 7.3 মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অবস্থিত এই দ্বীপে শক্তিশালী ভূমিকম্পের পর সুনামি সতর্কতাও জারি করা হয়েছিল।